এবারে সাদা বাদামটা আনলো না, লাল বাদামটা। এবারে বিগ বাজার থেকে বাদাম অক্ষ যদি মিটে যায় তারপরে যাবে। তাহলে ওর তোমার পাঞ্জাবিতে একটা অবসর নিয়ে আসবে, নিয়ে এসে নিয়ে ওর পাঞ্জাবিতে আর 2-3 দিন অক্ষ দিতে হয়। কালকে নিয়ে চলে আসবে পাঞ্জাবিটা। ও পড়লে তো আনবে পড়বে। কেন পড়বে না? এখন আর ওরকম মানুষ পান থাকলে হবে না। কিছু ভিডিও হচ্ছে। আরে আমি খাবো গো।